হাই এভরিওয়ান, গুড মর্নিং। আজকে হচ্ছে 27 মে আর আজকের দিনটা হচ্ছে আমার কাছে খুবই একটা স্পেশাল দিন। কেন জানো? আজ হচ্ছে আমার হ্যাপি বার্থডে। তো দিনটা শুরু করেছিলাম ঠাকুরের কাছে অনেকটা প্রার্থনা নিয়ে। যেহেতু জন্মদিন, তো এদেরকে না খাওয়ালে তো এরা আমাকে এখানে টিকতে দেবে না। ওই জন্যই বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম বাজারের উদ্দেশ্যে। তো প্রথমেই আমরা চলে এসেছিলাম একটা মাংসর দোকানে। এখান থেকে একটু মাংস নিয়ে নিলাম। আর দেখো, দোকানে কিন্তু আমি টাকা দেইনি, উল্টে আমি টাকা নিয়ে যাচ্ছি। ব্যাপারটা কি তোমরা বুঝতে পারলে? ওখান থেকেই খুঁজে খুঁজে চলে এসেছিলাম একটা মিষ্টির দোকানে। এখান থেকে নিয়ে নিচ্ছি একটু মিষ্টি, তারপর দেবযানী এখান থেকে কিছু বেলুনস আর ক্যান্ডেল নিয়ে নিচ্ছে। বাজার যে খুব একটা বেশি কিছু তা কিন্তু নয়, টুকটাক কিছু জিনিস কিনে নিলাম আর অবশেষে কয়েকটা হজমোলা নিয়ে ব্যাগে ভরে চললাম বাড়ির দিকে। বাড়ি বলতে আমাদের রুমে আর কি। তো এসেই এখানে রিয়া আর কাকিমা মিলে রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছে। অন্যদিকে দেবযানীর কয়েকটা বেলুন ফুলিয়ে কষ্ট হয়ে গেছে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট পার্টে।